কোথায় রইলে প্রাণে কাজল ও কাজল দেখো না আসিয়া গো ও কাজল দেখো না আসিয়া বাগানে বসিয়া গো ও বন্ধু বাগানে বসিয়া বন্ধু তুমি হাও মোর মাঝি গো ও বন্ধু তুমি হাও মোর মাঝি বন্ধু তুমি আরো আমি গো ও বন্ধু তুমি আরো
জানো, তোমাকে না দেখতে পেরে আমার যে কিছুতেই ভালো লাগছিল না কাজল। সত্যি রেখা? সত্যি বলছি। তুমি আমার হাতে হাত রেখে বলো, কোনোদিন আমাকে ছেড়ে চলে যাবে না তো? না রেখা। সত্যি বলছো? সত্যি সত্যি। হাত ছুঁয়ে বলো, তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন। হাত ছুঁয়ে বলো, আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন। হাত ছুঁয়ে বলো, তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে কতদিন। আসবে কেমন কুহু কুহু পাখির ঠোঁটে যদি না ফুল ফোটে আকাশে চাঁদ না ওঠে সুর তবে আসবে কেমন কুহু কুহু পাখির ঠোঁটে মানাইকে তুমি বলো এই আমি তুমি বলো তুমি আমার আছো চিরদিন ওই আকাশে সূর্য আছে যতদিন হাত ছুঁয়ে বলো তুমি
সামান্য একটা চাষার ছেলে হয়ে তুই মিশামিলি করেছিস ওই রাজকুমারীর সাথে। ওর ওর কোনো দোষ নেই সেনাপতি কাকা। দোষ নেই, সরে যাও রেখা। না না কাকা না। চাষার বাচ্চাকে চাবুক বেরোবে, ওকে দর দর দর। কাজল, না সেনাপতি কাকা না। আগে ওকে আর চাবুক মারবে না সেনাপতি। সরে যাও রেখা। কাকা বল। শোনেন শোনে যাব ও কাকা বলি যে নারে গো পরাণ কাঁদে তাহার সরে যাও রেখা। কাজল না সেনাপতি কাকা। তুমি আমার বাঁচাও রেখা। হাতে ধরি পায়ে পরি ও কাকা মুক্তি দেন তা হারে গো পরাণ কান্দে তাহার লাইগা। আমরা দুটো পায়ে ধরে বলছি সত্য বলতে পারছি না রেখা। তুমি আমাকে বাঁচাও রেখা। বিনয় করে বলছি কাকা ও কাকা মারবে না জল রে গো পরাণ কাঁদে তাহার লাইগা। তোমার অনুরোধে আজ আমি ওকে ক্ষমা করে যাচ্ছি। আর যদি এই চাষার বাচ্চাগুলো দেন আমি দেখতে পাই তোমার সাথে অবাধে মিলামিশা করছে, শুধু চাবুক মেরে নয়, ওকে প্রয়োজন হলে আমি হত্যা করব। চলে এসো রেখা। কাজল কাজল তোমার খুব লেগেছে কাজল। কাজল তুমি তুমি আমার প্রতি অভিমান করো না বন্ধু। অভিমান নয় রেখা, তুমি এখন রাজকন্যা আর আমি একজন সামান্য চাষার ছেলে। কাজল রেখা, তোমার সঙ্গে আমার ভালোবাসা হতে পারে না। না না কাজল না। হে তুমি কি আমাকে বলছো? ভুলে যাও রেখা। না কাজল তুমি না। আমাকে ভুলে যাও। তুমি তুমি শুধু জেনে রেখো কাজল, এই রেখা হাসতে হাসতে মৃত্যুকে বরণ করে নেবে, তবু তোমাকে ভুলে সে কোনোদিনও বাঁচতে না, না। পারবে না, কোনোদিনও না। তুমি তুমি এসব কি বলছো রেখা? আমি ঠিকই বলছি বন্ধু। না না রেখা, রেখা আমি যে খুব গরিব, তোমার পিতা আমাদের ভালোবাসা কখনো মেনে নেবে না। কাজল তুমি তুমি আমাকে ভুলে যাও না রেখা। কাজল না। তুমি বারবার এই কথা বলে আমার মনে তুমি আর দুঃখ দিও না কাজল। তুমি আমার মনে আর দুঃখ দিও না রেখা, রেখা কাজল। কাজল চলো রেখা, সময় অনেক হয়েছে,
এবার আমরা বাড়ি ফিরে যাই। ঠিক আছে কাজল, তবে তাই চলো। বলো বলো খোদা, ভিখারি কি মানুষ নয়? তাদের প্রেম বুকে কি ভালোবাসা থাকতে নেই? বলো বলো খোদা, তুমি বলে দাও। না রে কাজল, গরিবের ভালোবাসা থাকতে নেই। পিতা পিতা গো, আরে বাবা কাজল, আমরা যে গরিব মানুষ, ওই গরিবদের সাথে ওই বড় লোকদের সাথে তুই কি কোনোদিনই মিশবি না বাবা। আমি তোকে কতবার বারণ করেছি ওই রেখার সাথে তোকে না মিশতে, কিন্তু তুই যে আমার কোনো কথাই শুনলি না বাবা। যদি আমার কথা শুনতি তাহলে আজ এত আঘাত তোকে খেতে হতো না। পিতা সবই বুঝি পিতা, কিন্তু এতটুকু বুঝি না খোদার সৃষ্টি মানুষ দুই হয় কেমন করে। বাবা কাজল, এবার তুই ঘরে যা বাবা, আর কোনোদিন ওই বড় লোকদের সাথে মিশবি না বাবা, তাহলে যে তোর অপরাধে আমাকে তার শাস্তি ভোগ করতে হবে। না পিতা, না, শাস্তি যা পেতে হয় আমি মাথা পেতে নিব, তবু তবু আপনাকে আমি ওই চাবুকের মুখে ঠেলে দেব না পিতা, কোনোদিন না পিতা, কোনোদিন না। চলে আয় বাবা, ঘরে চলে যাই। কোথায় যাব কি করিব, ওই আমি না পাই যে ভাবিয়া গো পরাণ কান্দে তাহার লাইগা। বিনা দোষে জাফর কাঁদা, ও হায় গো চাবুক মারলো তারে তো পরাণ কান্দে তাহার লাইগা। তুই কোথায় আছো কাজল? আমি যে কিছুই জানি না। তারে না পাইলে ও হাই গো প্রাণে তো বাঁচবনা গো পরাণ কান্দে তাহার লাইগা। আমি জানি না খোদা কাজল কোথায় আছে, কেমন আছে। আমি এখানে আর থাকতে চাই না, যেমন করে হোক আমার কাজলের যে সন্ধান করতে হবে, আমার কাজলের সন্ধান করতে হবে। কাজল, আমি কতবার বারণ করিলাম ওই বড় লোকের মেয়েদের সাথে না মিশতে, কিন্তু সে আমার কথা কিছুতেই শুনলো না। যদি আমার কথা শুনতো
তাহলে এভাবে চাবুকের আঘাত ওর যে সহ্য করতে হতো না। সেই জন্য তো তোকে জানাতে এসেছি, যদি তোর ছেলেকে শাসন করতে না পারিস তাহলে এই বাপ বেটা দুজনকে আমি একসাথে খুন করব। আর বলতে হবে না জাহাপনা, আমি ছেলেটাকে আচ্ছা করে বলে দেব জাহাপনা, সে আর কোনোদিন আমার অবাধ্য হবে না। তাই করতে হবে কতমালি, কারণ তার স্পর্ধা ওই আকাশ কুসুম ছাড়িয়ে গিয়েছে। যদি তোর ছেলেকে বাড়ি হতে তারে না দিতে পারিস তাহলে বাপ বেটা দুজনকে আমি একসাথে হত্যা করব। আর বলতে হবে না জাহাপনা, আমি আজই সে কথা ওকে বলে যাব। মনে রাখিস কদমালি, তোর ছেলে তোর মৃত্যুকে ডেকে আনবে। যদি জীবনের মায়া থাকে তাহলে তোর লম্পট ছেলেকে ওই বাড়ি হতে আজই তাড়িয়ে দিবি, নইলে নইলে আমি তোকে কখনো ক্ষমা করব না। এটা আমার শেষ আদেশ, কথাটা যেন মনে থাকে। না না না, এ যে অসম্ভব, ওর জন্য আমাকে পদে পদে অপমান হতে হবে। আমি যাই, আমি ওকে ওর মামার বাড়িতে পাঠিয়ে দেব। খোদা, আমরা গরিব বলে কি কাউকে ভালোবাসা সেওকে আমাদের অপরাধ? তাই যদি হবে তাহলে কেন স্নেহ মমতা দিয়ে এই পৃথিবীতে তুমি আমাকে পাঠিয়েছিলে খোদা? বলে দাও খোদা, কেন তুমি আমাদেরকে এই পৃথিবী কাজল, কাজল, তুমি একা একা বসে কি ভাবছো বন্ধু? ভাবছি মানুষ এটুকু ভেদাবে। ওই কথা বলি, তুমি তুমি আমায় আর লজ্জা দিও না বন্ধু। না না রেখা, আজ সব কথা তোমাদের ব্যবহারে বলতে আমি বাধ্য হচ্ছি। বন্ধু, রেখা, নইলে বলতে পারবে তোমাকে ভালোবাসা সে আমার অপরাধ হবে এ কেন? তুমি কি রেখা? বলছো বন্ধু? আমি জানি, রেখা, আমি জানি বন্ধু তোমার দুঃখটা কোথায়, কিন্তু তবু যে এত সহজে আমাদের ভেঙে পড়লে চলবে না বন্ধু। না না রেখা, তুমি তুমি আর আমার কাছে এসো না রেখা। বন্ধু, তুমি আমার কাছে আমাকে ওই চাবুকের মুখে তুমি ঠেলে দিও তুমি না কি রেখা। বলছো বন্ধু? তুমি না, এখান থেকে চলে বন্ধু, যাও। বলো বলো সুজন বন্ধু, ও বন্ধু বলো আছে রে, ও বন্ধু যাবো আমি ঘরে গো, ও পরাণ কাঁদে তোমার লাইগা। আমাকে তুমি থাকি দিও না,
কাজল তোমার প্রেমে পাগল হয়ে রেখা চলে পুরে মোহরি ও রেখা চলে পুরে মোহরি কাজল না অমন করে বলো না কাজল আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না। কাজল কি কথা নাইলে বন্ধু ও বন্ধু সহিতে না পারি গো পরাণ কান্দে তোমার লাইগা তুমি আর আমার কাছে এসো না আমি তো তোমাকে ছাড়া বাঁচবো রেখা না। আমাকে ছেড়ে চলে যাও তোমাকে না পেলে আমি ও বন্ধু গলায় দিব ছুরি ও পরাণ কান্দে তোমার লাইগা আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না। বলে চুরি দিলে রেখা আমারি কারণে ও রেখা আমারি কারণে রেখা আমি সত্যি বলছি কাজল আমি যে তোমাকে না পেলে সত্যি সত্যি আত্মহত্যা করবো কাজল আমি তো সত্যি সত্যি মরে যাবো তোমার জন্য পাগল কাজল রেখা ঘুরব বলে বলে ও রেখা ঘুরব বলে রেখা কাজল কাজল তুমি তুমি আমাকে দূরে সরিয়ে দিও না কাজল তুমি তুমি হয়তো জানো না কাজল আমি যে তোমাকে কতখানি ভালোবাসি তা তা যে তুমি জানো না কাজল কারণ তুমি যে আমার আশা তুমি তুমি যে আমার সকল ভরসা আমি আমি যে তোমাকে ছাড়া কিছুতেই বাঁচতে পারবো না কাজল রেখা আমি তোমাকে কেমন করে বিশ্বাস করতে পারি রেখা তুমি হয়েছ রাজকন্যা আর আমি একজন সামান্য চাষার ছেলে কাজল তুমি এই কথা বলে তুমি বারবার আমার প্রাণে আঘাত দিও না বন্ধু এই নির্জনে তুমি আর আমি ছাড়া আর কেউ নেই তাই তো আমি ওই আকাশ বাতাসকে সাক্ষী রেখে মহান আল্লাহ পাককে সাক্ষী রেখে
আজ থেকে তোমাকে আমি স্বামীত্বে বলে বরণ করে নিলাম। রেখা, কাজল, আমার রেখা, আমার প্রাণের কাজল। শোনো রেখা, আমিও তোমার মাথায় হাত দিয়ে এই চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে আমি তোমাকে স্ত্রী বলে আমার এই হৃদয়ে স্থান দিলাম রেখা। কাজল, রেখা, ও কোন কাননের ফুল গো তুমি, ও গো কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির গো, ও জ্বালাইলা আগুন বুকে, এই কাজল জ্বালাইলা আগুন। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির গুণ, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। ইচ্ছে করে বুকের ভিতর বন্দি করে রাখি, একটি বারো হও না তুমি আমার খাঁচার পাখি। ইচ্ছে করে বুকের ভিতর বন্দি করে রাখি, একটি বারো হও না তুমি আমার খাঁচার পাখি। যেদিন তোমায় প্রথম দেখি, যেদিন তোমায় প্রথম দেখি, সেদিন থেকে আমি আঁকি ধরা বনে আল্লাহ যে ভাগুন, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। দশ গ্রামের মানুষ রাইকা বলতে ইচ্ছে করে, তোমার প্রেমে মরার আগে গেছি আমি মরে। দশ গ্রামের মানুষ রাইকা বলতে ইচ্ছে করে, তোমার আগে গেছে আমি মরে। সামনে হইল মরুভূমি, বৃষ্টি হইয়া আইলা তুমি, সামনে হইল মরুভূমি, বৃষ্টি হইয়া আইলা তুমি, ধরা বনে আল্লাহ যে ভাগুন, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির গুণ, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। এসে